আমি পূর্ব বর্ধমান জেলার জামালপুর কারালাঘাটের চ্যাটার্জি সাউন্ডের মালিক উদয় বলছে। এতদিন তোরা 2020 অনেক ম্যাচ খেললে, আজ খেলা হলে গিয়ায় 2040 তারা কেমন মারবো না একেবারে 60 সেকেন্ডে মাথায় করে ছেড়ে দেবো। আমার নামটা জানিস তো আমি জামালপুর কারালাঘাটের চ্যাটার্জি সাউন্ড। জঙ্গলের জানোয়ার ময়দানের মস্তান সব সালারাই ভয় পায়। তাই বলছি ভুল করে চ্যাটার্জি সাউন্ডের মেসের মুখে পড়িস না। সব সালারা কাচের মতো টুকরো হয়ে যাবে। Bhai,